এভরিওয়ান, আজকে আমরা মাক কেক বানাচ্ছি। তো প্রথমে আমরা 2 টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। এখন আমরা এগ ইয়োগ অ্যাড করতেছি। তারপরে এই দুটোকে ভালো মতো মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে আমরা এখন বাটার অ্যাড করব। তো অল্প পরিমাণের ভ্যানিলা এসেন্স নিচ্ছি, তারপরে এটা মিক্স করে নিব। একটুখানি লবণ দিয়ে নিলাম। এখন আমরা 2 টেবিল চামচের মতো আটা আর একটুখানি বেকিং পাউডার ইউজ করতেছি। তারপরে এগুলো মিক্স করব ভালো মতো। মিক্স করার পরে এটা একটু এরকম দেখাবে। তো এটা ভালো মতো মিক্স করে নেওয়ার পরে আমি চকলেট দিয়ে দিলাম। চকলেট দিয়ে এটা আমি আবার মিক্স করব। মিক্স করার পরে একটু লেয়ার ক্রিয়েট করে আমি এখন এটার উপরে একটু চকলেটের টপিং দিয়ে দিব। টপিংস অ্যাড করার পর আমরা এখন এটাকে মাইক্রোওয়েভে দিব। এটাকে আমরা 1 মিনিটের জন্য মাইক্রোওয়েভে দিচ্ছি। তারপর আমরা এটাকে বের করে নিব অ্যান্ড দ্যাটস হাউ ইট লুকস। ফার্স্ট টাইম ট্রাই করছি অ্যান্ড এটা অনেক মজা হয়েছিল। ইউ গাইজ শুড ট্রাই ইট টু অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং। ইফ ইউ গাইজ লাইকড মাই ভিডিও, প্লিজ like and subscribe my channel. Thank you.